আমরা অযোধ্যা হিল ভ্রমণ করতে করতে চলে আসলাম আপার ড্যামে। আর আপার ড্যামে দেখো কত সুন্দর লাগছে দৃশ্যটা। আর আমার সঙ্গে আছে কে, মন্টি, আর সেই সাথে আমাদের বাইক। এই নিয়ে আমাদের জার্নি। আর দূরে দেখো পানকৌড়ি দেখা যাচ্ছে। আমি জানি না তোমরা দেখতে পাচ্ছ কিনা দূরে, আমি জাস্ট তবুও জুম করার চেষ্টা করছি। ওই দেখো দূরে দেখো পানকৌড়ি দেখা যাচ্ছে। চলো এবার আমরা বামনি ফলের উদ্দেশ্যে রওনা হব। বামনি ফল, মার্বেল লেক, ওই যে দূরে। আর টুরিস্ট দেখো, এখন প্রচুর টুরিস্ট এসছে, প্রচুর টুরিস্ট। আর অলরেডি অনেকগুলো গাড়ি বেরিয়েও গিয়েছে, ওই যে অনেকগুলো গাড়ি বেরিয়েও গিয়েছে। আর এই পাশটাও খুব সুন্দর লাগছে, অপূর্ব লাগছে এই পাশটা, অপূর্ব লাগছে এই পাশটা।